প্রগতি সংঘ। তো ফ্রেন্ডস, তোমরা ফুল ভিডিওটা অবশ্যই দেখবে। ডালখোলা বিদ্রোহী ক্লাবের পুজো প্যান্ডেল, আমরা এখন ভেতরে ঢুকবো। সেদিন অষ্টমী পুজো ছিল আর আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম পুজো দেখার উদ্দেশ্যে। সেদিন আমি যে কটা পুজো প্যান্ডেলের ভিডিও ক্যাপচার করতে পেরেছিলাম সে কটা তোমাদের কাছে আজকে তুলে ধরছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা তো জানোই বৃষ্টির কারণে আমরা অষ্টমী ও নবমী পুজো ঘুরতে পারিনি। প্রথমেই আমরা পৌঁছে গেলাম ইয়াংস্টার পুজো কমিটির দুর্গাপূজা প্যান্ডেলে। ইয়াংস্টার দুর্গাপূজা কমিটির দুর্গাপূজা দেখার পর সেখান থেকে আমরা চলে গেলাম বাঘাযতীন ক্লাবে। এখানকার মণ্ডপ ও দুর্গা প্রতিমা আমার খুবই ভালো লাগলো, আর এখানে আমি একটা সেলফি পয়েন্ট পেলাম, সেটা তো আমার সব থেকে ভালো লাগলো। সেখানে কিছু সেলফি নিয়ে আমরা সোজা বেরিয়ে পড়লাম কলেজ মোড়ের উদ্দেশ্যে। একটি টোটোতে চেপে পাপার সাথে আমরা সবাই মিলে চলে গেলাম কলেজ মোড় ডালখোলা বিদ্রোহী ক্লাবের পুজো প্যান্ডেল দেখতে। ডালখোলা বিদ্রোহী ক্লাবের পুজো প্যান্ডেল, আমরা এখন ভেতরে ঢুকবো। পুজো মণ্ডপে ঢোকার সময় শুনতে পেলাম বিভিন্ন ধরনের পাখি ও শিয়ালের আওয়াজ। প্রথমে ঢুকতে একটু ভয় করছিল, তারপর ঢুকলাম ভেতরে। এই সম্পূর্ণ থিমটা কিন্তু পাখির বাসার উপরে এবং পাখির উপরে। তো ফ্রেন্ডস, দেখো এখানে কি সুন্দর পাখি, খেলনা পাখি দেওয়া আছে, আর তারপর বাসাও তৈরি করা আছে, আর এখানে কি সুন্দর পাখির আওয়াজও হচ্ছে। প্রগতি সংঘর প্যান্ডেলটা আমার খুবই ভালো লাগলো। তোমাদের জন্য আমি ফুল ভিডিও ক্যাপচার করেছি, তোমরা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমরা ভিতরে গিয়েও দেখলাম বাইরেটা যত সুন্দর ভেতরটাও ততটাই সুন্দর করেছে। ফ্রেন্ডস, তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু খেজুর গাছের পাতা দিয়ে পুজো প্যান্ডেল বানানো হয়েছে। আমরা যখন প্রগতি সঙ্গে ছিলাম তখন দর্শকদের ভিড় কিন্তু প্রচুর বাড়ছিল, আর তখন বাজছিল রাত ৮টা। সেখান থেকে আমরা সোজা চলে আসলাম গণনায়ক ভবনে। সেখানে প্রতিবারের মতন এবারও ফানফিস্টের আয়োজন করা হয়েছে। এখন আমরা যাচ্ছি ফানফিস্টে। ফানফিস্টটা হচ্ছে গিয়ে একটা আনন্দের জায়গা যেখানে প্রতি বছর গেম ও খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, আর সেখানে খুব মজাও হয়। আমরা যখন প্রগতি সংঘ থেকে বেরিয়ে টোটোতে উঠেছিলাম তখন আমাদের গায়ে ২-৪ ফোঁটা বৃষ্টি পড়ছিল। আমরা ভেবেছিলাম হয়তো কমে যাবে,
তারপর গণনায়ক ভবনে আসার পর বৃষ্টি বাড়তে থাকলো। তারপর আমরা কিছুক্ষণ পর দেখলাম বৃষ্টি একদম অঝরে পড়তে লাগলো। তারপর সেখানে 1 ঘন্টা আমরা বসলাম। তারপর কিছুক্ষণ পর আমরা ভেবেছিলাম কিছু খাবো, অনেক মজা করব, কিন্তু পুরো ইমেজটাই ভেস্তে গেল। আমরা চটপট করে বৃষ্টি কমার পর আমরা বাড়ি চলে গেলাম টোটোতে চেপে। আর পুরো আমরা এক ফোঁটাও ঘুরতে পারলাম না। আর কিন্তু নবমীর দিনও ফুল একদম বৃষ্টি সারাদিন হচ্ছিল, তাও আমরা বেরোতে পারিনি। অবশেষে আমরা দশমীর দিন ঘুরতে বেরিয়েছিলাম। আর সবার প্রথমে আমরা সকালবেলায় গেছিলাম দুর্গা মণ্ডপে। সেখানে মা দুর্গার দর্শন করেছি, সকলের জন্য মায়ের কাছে আশীর্বাদ ও ভালোবাসা চেয়েছিলাম। দুর্গা মন্দিরের মেলায় কিছু কেনাকাটা করার পর আমরা সেখান থেকে চলে গেলাম ডালখোলা সুভাষপল্লীতে। সেখানে পুজোর 4 দিন কিন্তু খাওয়া দাওয়া করানো হয়। দেখো আমি মেখে নিয়েছি, তাও এখানে আছে পনির, আলু, পটলের তরকারি, আর এখানে আছে চাটনি, টমেটোর চাটনি। এখানে আমি ডাল ভাতটা মেখে নিয়েছি, এখানে ছিল ডাল আর ভাত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তার পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে।